আমাদের মানুষের জগৎ থেকে অনেক দূরে এমন এক বিস্ময়কর জগৎ রয়েছে যেখানে কেবল শুধুমাত্র প্রকৃতির কথাই চলে। জি হ্যাঁ, আমরা আমাদের পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল অ্যামাজন রেইন ফরেস্টের কথা বলছি। এই জঙ্গল যতটা বিশাল তার থেকেও বেশি রহস্য হয়ে রয়েছে এবং এর রহস্যের সমাধান করতে বিজ্ঞানীরা আজও ব্যস্ত রয়েছে। যদিও বিজ্ঞানীরা কিছু রহস্যের চিহ্ন উন্মোচন করেছে এবং সেগুলোকে বিশ্বের সামনে উপস্থাপন করতেও সফল হয়েছে, তবে এখনো অনেক রহস্য লুকিয়ে আছে যার সম্পর্কে ভাবার জন্য বিজ্ঞানীদের বাধ্য করে। তাহলে আসুন জেনে নেই অ্যামাজনের এমন কিছু আশ্চর্যজনক রহস্য সম্পর্কে। এর কিছু সংখ্যক রহস্য জানার পর বিজ্ঞানীরা হতবাক হয়ে গিয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। দানবীয় সাপ। যদিও সাপের নামই মানুষের মধ্যে ভয় তৈরি করার জন্য যথেষ্ট, আর অ্যামাজন জঙ্গলের সাপের কথা বলতে গেলে এখানে একাধিক বিপজ্জনক ও বিষাক্ত সাপ পাওয়া যায়। অ্যামাজনে প্রায় ৭০ প্রজাতির সাপ বাস করে, আর অ্যানাকোন্ডার মতো বিশাল এই সাপটিও ঘুরে বেড়ায় এই জঙ্গলে। এই সাপটি ৩০ ফুটেরও বেশি লম্বা। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে এই বনে বসবাসকারী আদিবাসী লোকেরা দাবি করেন যে অ্যানাকোন্ডার থেকেও বড় সাপ রয়েছে এই জঙ্গলে। আদিবাসী লোকেরা বলে যে তারা প্রায় ১৬০ ফুট লম্বা সাপও দেখেছে এবং তার মুখ ছিল ৬ ফুট লম্বা। এখন এটি থেকে অনুমান করা যেতে পারে যে এই জঙ্গলে রাক্ষস কতটা বিপজ্জনক হবে। একটি অ্যানাকোন্ডা এতটাই সাহসী যে কাউকে আক্রমণ করতে ভয় পায় না। কুমির, জাগুয়ার, এমনকি মানুষকেও ছিনিয়ে নিয়ে হত্যা করে খেয়ে ফেলতে পারে। অ্যানাকোন্ডা মাটিতে তাও একটু ভালোই, কিন্তু পানিতে যাওয়ার সাথে সাথে খুব দ্রুত সাঁতার কাটতে শুরু করে। এটির শিকার ধরা এবং শিকারকে হত্যা করা অত্যন্ত বেদনাদায়ক, যার কারণে এটিকে অ্যামাজন জঙ্গলের বৃহত্তম শিকারী বলে আখ্যায়িত করা হয়। কিন্তু এখন পর্যন্ত বিজ্ঞানীরা অ্যামাজন জঙ্গলের পুরো রহস্যর সমাধান করতে পারেনি। চলন্ত গাছ। অ্যামাজন জঙ্গলে একাধিক প্রজাতির গাছপালা পাওয়া যায়। একটি রিপোর্ট অনুসারে অ্যামাজন জঙ্গলে প্রায় ১৬,০০০ গাছের প্রজাতি এবং ৩৯০ বিলিয়ন গাছের আবাসস্থল রয়েছে। অ্যামাজন রেইন ফরেস্টকে পৃথিবীর ফুসফুসও বলা হয়, কারণ এই বন পৃথিবীর মোট অক্সিজেনের ২০%-এরও বেশি অক্সিজেন সরবরাহ করতে সহায়তা করে। এখানে এত বড় এবং ঘন গাছপালা রয়েছে যে এখানে যখনই বৃষ্টি হয় সেই বৃষ্টির পানি মাটিতে পৌঁছাতে প্রায় ১০ মিনিট সময় লেগে যায়। আর গাছপালা লম্বা এবং ঘন হওয়ার ফলে সূর্যের আলো মাটিতে পৌঁছাতেও পারে না। এই কারণেই এই ভয়ানক এবং রহস্যময় বনে দিনের বেলায়ও অন্ধকার আচ্ছন্ন থাকে। এখানে দেখা গাছগুলোর মধ্যে সবচেয়ে অদ্ভুত এবং অবিশ্বাস্য ব্যাপার হলো এখানকার গাছগুলো মানুষের মতোই হাঁটে। প্রকৃতপক্ষে এখানকার পাম গাছগুলো ধীরে ধীরে তাদের জায়গা থেকে সরতে থাকে, অথবা বলতে পারেন যে চলতে থাকে। যেই জায়গায় সূর্যের আলো আসে একই সাথে এই গাছের শিকড় সামনের দিকে চলতে শুরু করে। এই গাছটা সেই দিকেই সরতে থাকে বা চলতে থাকে। অবশ্য এই গাছগুলোর চলার গতি খুব ধীর হয়, তবে এটি যে তার স্থান পরিবর্তন করতে পারে তাতে কোনো সন্দেহ নেই। ফুটন্ত নদী। অধিকাংশ নদীর পানি শীতল বা ঠান্ডা হয়, যা পান করলে আমরা আমাদের তৃষ্ণাও মেটাতে পারি। কিন্তু অ্যামাজন নদীর ক্ষেত্রে এমন কিছুই হয় না, কারণ এই নদীতে শীতল বা ঠান্ডা পানির পরিবর্তে ফুটন্ত পানি প্রবাহিত হয়। এই পানির গড় তাপমাত্রা ৮৬ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, কিন্তু কিছু কিছু জায়গায় এর তাপমাত্রা ১০০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্তও পৌঁছে যায়। আপনি এইভাবে অনুমান করতে পারেন যে এই পানি দিয়ে আরামে চা তৈরি করতে পারবেন এবং ডিমও সিদ্ধ করতে পারবেন। এই কারণে এই নদীটিকে ফুটন্ত নদীও বলা হয়। এই নদীটি মার্কিন অ্যামাজন অববাহিকায় অবস্থিত এবং ২০১১ সালে অ্যান্ড্রেস রুজো আবিষ্কার করেছিলেন এটি। এই ফুটন্ত নদীর দৈর্ঘ্য ৬.৪ কিলোমিটার এবং এটি ৮২ ফুট চওড়া এবং ২০ ফুট গভীর। অ্যামাজন নদীর পানি ৩৬৫ দিন আর ২৪ ঘন্টাই ফুটতে থাকে। এই নদীর পানি এতই গরম যে এতে পড়ে যে কেউ মারা যেতে পারে। এটি প্রাণীদের জন্য মৃত্যুর কূপ থেকেও কম নয়।
এই খোলা নদীতে কোনো প্রাণী পড়ে গেলে তার শরীরের মাংস এমনভাবে ঝলসে যায় যে শুধু হাড়ই দেখা যায়। আশ্চর্যের বিষয় এই যে শীতকালেও এই নদীর পানি সমানভাবে ফুটতে থাকে। বিজ্ঞানীরা এই নদীর ফুটতে থাকা পানি সম্পর্কে জানার অনেক চেষ্টা করেছিল, কিন্তু কিছুই জানতে পারেনি। এই অর্থে অ্যামাজন নদীটিকে একটি রহস্যময় নদী হিসেবে বিবেচনা করা হয়। ইলেকট্রিক ইল। মাছের প্রজাতির মধ্যে ইলেকট্রিক ইলের থেকেও ভয়ঙ্কর হয়তো আর কোনো প্রাণী কোনোদিনও হবে, কারণ এটি একমাত্র মাছ যা তার শিকারী এবং শিকার উভয়কেই মারার জন্য বৈদ্যুতিক শক ব্যবহার করে। এর ভেতরে এত বেশি কারেন্ট আছে যে এটি যে কাউকে 500 ভোল্ট ওয়াটের ইলেকট্রিক শক দিতে পারে। এই কারণেই অনেক সময় এটি নিজের থেকেও অনেক বড় প্রাণীকেও হত্যা করে। পয়জন ডার্ট ফ্রগ। অ্যামাজন জঙ্গল যতটা ভয়ঙ্কর তার থেকেও বেশি বিপজ্জনক এখানে পাওয়া এই ব্যাঙটি, কারণ এই জঙ্গলে টিকে থাকা খুব কঠিন। তাই এই ব্যাঙ নিজেকে এমনভাবে গড়ে তুলেছে যে কেউ এটিকে মারার চেষ্টা করলে সে আপনা আপনি মারা যায়। যদিও এই ব্যাঙগুলো দেখতে খুব সুন্দর, আর এই ব্যাঙের রঙের কারণেই এখানকার বেশিরভাগ প্রাণীর মৃত্যু হয়, কারণ এর রঙে আকৃষ্ট হয়ে এবং এটিকে স্পর্শ করার জন্য কেউ এর কাছে চলে আসলেই সেটা তাদের জীবনের জন্য সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়, কারণ এই ব্যাঙটি খুব বিষাক্ত হয়। এর জন্য এটিকে পয়জন ডার্ট ফ্রগ নামেও বলা হয়। এ পর্যন্ত এই বনে 170টিরও বেশি এই প্রজাতির ব্যাঙের সন্ধান পাওয়া গেছে। গবেষণায় জানা গেছে যে এটি এই বনে পাওয়া বিষাক্ত পোকামাকড় খেয়েই বেঁচে থাকে, এবং এই কারণে এই ব্যাঙটিও অত্যন্ত বিষাক্ত হয়ে ওঠে। এই ব্যাঙের মধ্যে এত বেশি বিষ আছে যে এটিকে স্পর্শ করলে যে কেউ মারা যেতে পারে। দর্শক, এই তো ছিল অ্যামাজন বন এবং এই নদী সম্পর্কিত কিছু আকর্ষণীয় এবং আশ্চর্যজনক তথ্য। এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা অন্যদের সাথে যতটা বেশি পরিমাণে সম্ভব শেয়ার করতে একদম ভুলবেন না। আর এই ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি চালু করতে ভুলবেন না। যদি এই ভিডিওটি নিয়ে আপনার কোনো মতামত থাকে বা আপনি অন্য কোনো বিষয়ে ভিডিও দেখতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।